আসসালামু আলাইকুম। আমাদের 5600 দিয়ে আরেকটা বিল্ড হচ্ছে। এই টোটাল বিল্ডে আমরা হোয়াইট কালারের একদম র্যাম ইউজ করেছি। হোয়াইট কালার র্যামটা দুইটাতেই 8 GB চেঞ্জ হচ্ছে, অ্যাপাচারের র্যাম। হ্যাঁ, 5600 প্রসেসরের সাথে এই কম্পোনেন্টটা সেই লাগতেছে। আমাদের নিনজা RX 580 তো সবসময়ই শোভাবর্ধন করে, সেটাই হচ্ছে নিনজা RX 580 ফ্যান একদম ওয়াওভাবে ঘুরতেছে। এবং আমাদের সাথে এক বন্ধু আছে, কথা বলবো। নিনজা RX 580 8 GB গ্রাফিক্স কার্ড বর্তমান মার্কেটে টপে আছে। তো সেই জায়গা থেকে আমরা 5600 নিনজা RX 580 আসুসের এবং আমরা এখানে ইউজ করতেছি হচ্ছে থার্মালটেকের পাওয়ার সাপ্লাই 450 ওয়াট। সবগুলো মিলিয়ে খুব সুন্দর একটা বিল্ড। কথা বলবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনার নাম এবং অ্যাড্রেস? আমার নাম আব্দুর রহমান সিয়াম। আমি এসেছি ঢাকা রায়েরবাগ থেকে। ঢাকার কোথায় দেখেছেন এই বিলটা? বিলটা আমি পিসি বিল্ডার বাংলাদেশের রিভিউ থেকে। আপনার দেখতেছি সবগুলো হোয়াইট, আপনার কিবোর্ড মাউস এবং হেডফোন সবই হোয়াইট, মানে একটা হোয়াইটের প্রতি আলাদা আকর্ষণ আছে আপনি। জি। তাই তো? টোটাল বিলটা কেমন লাগতেছে আপনার? যে পিসিটা ঠিক আছে সবগুলা? খুশি লাগতেছে, মানে অনেক দিনের স্বপ্ন ছিল, আজকে সামনে পেয়েছি, এই জন্য অনেক ভালো লাগতেছে। কি কাজ করবেন এটা দিয়ে মূলত? এটা দিয়ে মূলত ভিডিও এডিটিং আর ফ্রিল্যান্সিং শিখবো, আর পাশাপাশি গেমিংয়ের জন্য গেমিংয়ের জন্য করবেন ইনশাল্লাহ। আপনি খুব সুন্দরভাবে করতে পারবেন, কারণ আপনারা জানেন যে আমাদের এই ভার্টু ব্র্যান্ডের যে কেসিংগুলো একদম টপ লেভেলের আছে। সেক্ষেত্রে ওনার এই Y03 এই মডেলটা আমরা ইউজ করতেছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো ভার্টু কেসিংগুলো নিতে পারবেন। Y03 এই ভার্টু, এটার কেসিং ছিল হচ্ছে Y03 হোয়াইট কালারের কেসিং আমরা ইউজ করেছি। তো ইনশাল্লাহ আমরা আশাবাদী খুব ভালোভাবে কাজ করবেন ভাইয়া। ইনশাল্লাহ আপনি যে ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে আপনি বলবেন যে আমরা আশাবাদী, এবং এই বিল্ডের কথা বলবেন আপনি, তাই তো? অবশ্যই। প্রাইস দিক সবগুলো ঠিক আছে সব রিজনেবল প্রাইসের মধ্যে। ইনশাল্লাহ। জি, ভাইয়ের বিল হয়ে যাচ্ছে। এখানে আমাদের উইন্ডোজ প্লাস কমপ্লিট হয়ে গিয়েছে। এটা খুব দ্রুত আমরা তাকে হ্যান্ড ওভার করবো। এবং নাম কি দিবেন আমাদের এটা সিএম দিয়ে দেন। তো আমরা শেষ করলাম এই বিলটা, এবং আমরা পৌঁছে দেবো ভাইয়ের হাতে। সবাইকে ধন্যবাদ।